বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এয়ারড্রপ ইনসাইডার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি কথা বলবো একটি প্রিমিয়াম টাইপ প্রজেক্ট নিয়ে। এটা হচ্ছে বার্ডস। এটা সুই ব্লকচেনের আন্ডারের একটি প্রজেক্ট। এটাকে অনেকটা প্রিমিয়াম টাইপ প্রজেক্ট বলতে পারেন, কারণ ব্লকচেনের আন্ডারে যে প্রজেক্টগুলো আসে সেগুলো সচরাচর হচ্ছে স্ক্যাম করে না এবং মোটামুটি ভালো প্রফিট পাওয়া যায়। তো এই প্রজেক্টে আমাদের কাজ করার এখনো 2 মাসের মতো সময় আছে। এটা ডিসেম্বরে লিস্টিং হবে, তাই আপনি চাইলে এটাতে জয়েন হয়ে কাজ শুরু করতে পারেন। আর আমি আশা করছি এখান থেকে মোটামুটি সবাই ভালো পেমেন্ট পাবেন, তাই এটাতে কাজ করবেন। তো কিভাবে কাজ করবেন আজকের এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব, এ টু জেড কিভাবে কাজ করবেন, কিভাবে আর্নিং করতে হবে, এখান থেকে কিভাবে বার্ডস পয়েন্ট পাবেন, আপগ্রেড, এগ ব্রেক, এগুলো টোটাল এবং এয়ারড্রপ ক্রাইটেরিয়া সম্পর্কে টোটাল ডিটেলস এখানে বিস্তারিত পাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তাহলে চলুন শুরু করি। তো আপনি প্রথমে হচ্ছে বার্ডসে কিভাবে জয়েন করবেন। বার্ডসে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে আপনার সামনে এই বার্ডসের ইন্টারফেস চলে আসবে। তো বার্ডসের ইন্টারফেস চলে আসার পর প্রথমে আমি আপনাকে এদের এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা দেখাচ্ছি। এখানে হচ্ছে ক্লিক করলে আপনি এয়ারড্রপ ক্রাইটেরিয়া পাবেন, যে কিভাবে এখানে কাজ করতে হবে এবং কি কি কাজ করলে আপনি এয়ারড্রপগুলোর জন্য এলিজিবল হবেন। তো এখানে ক্লিক করলে দেখেন তারা 5টা প্যারামিটার দিছে, যার উপরে তারা হচ্ছে এয়ারড্রপ দিয়ে থাকবে। তো এখানে সবার উপরেই দেখতে পাবেন লিস্টিং ইন ডিসেম্বর, অর্থাৎ তারা বলে দিচ্ছে তারা ডিসেম্বরে লিস্টিং হবে। তো প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে সুই ওয়ালেট। এটা যেহেতু সুই ব্লকচেনের আন্ডারে একটি প্রজেক্ট, তাই এখানে অবশ্যই আপনার কাজ করতে হলে একটি সুই ওয়ালেট লিঙ্ক করতে হবে এবং একটি অ্যাকাউন্টের আন্ডারে আপনি একটি সুই অ্যাকাউন্ট ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তারপরে দ্বিতীয় যে ক্রাইটেরিয়াটা আছে সেটা হচ্ছে অনচেন অ্যাক্টিভিটিস। এখানে আপনার হচ্ছে কাজ করতে হলে আপনাকে অনচেন অ্যাক্টিভিটিস দেখাইতে হবে। আমি এজন্য প্রথমে বললাম এটা একটু প্রিমিয়াম টাইপ প্রজেক্ট, আপনি এখানে ফ্রিতে কাজ করতে পারবেন না, খুবই সামান্য পরিমাণ 10-15 সেন্ট আপনাকে খরচ করতে হবে। আমি দেখিয়ে দেবো আপনি সেটা কিভাবে করবেন। তো অনচেন অ্যাক্টিভিটিস দিতে হবে। 3 নম্বর হচ্ছে মিনিমাম লেভেল। আপনার এখানে দেখেন ইউ মাস্ট রিচ অ্যাট লিস্ট লেভেল 10 ইন দ্য গেম। আপনার এয়ারড্রপ পেতে হলে অবশ্যই আপনাকে 10 লেভেল ক্রস করতে হবে বা 10 লেভেলে পৌঁছাইতে হবে। তারপরে 4 নম্বর যে ক্রাইটেরিয়া আছে বার্ড সোশিয়াল, অর্থাৎ এদের যে টুইটার বা এক্স বলেন, টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব, ফলো এবং জয়েন করতে হবে। আর 5 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে টেলিগ্রাম নামে এদের এই যে বার্ডস এবং সুই লেখাটা, এটা হচ্ছে আপনার টেলিগ্রাম নামে অ্যাড করে দিতে হবে। সেটা কিভাবে করবেন সবকিছুই আমি দেখিয়ে দিব। আর এই লেখাটা হচ্ছে তারা হচ্ছে র্যান্ডম স্ন্যাপশট নেবে, সেটা হচ্ছে লিস্টিং এর আগ পর্যন্ত যে কোনো সময় হতে পারে, তাই অবশ্যই এই লেখাটা আপনার প্রোফাইলের নামের সাথে রেখে দিবেন। তো এখন ব্যাকে আসি। এসে প্রথমে হচ্ছে যে কাজটা করতে হবে আপনাকে, এই যে এখানে ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে। এটা আপনার সুই ওয়ালেট। এখানে ক্লিক করলে আপনার কাছে হচ্ছে অন্যান্য আমরা যে ওয়ালেট ক্রিয়েট করি সেরকম সেম, নিচ থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার ওয়ালেটের একটা পাসওয়ার্ড দিতে বলবে, আপনি একটা পাসওয়ার্ড দিবেন আপনার মন মতো, আপনি যেটা পাসওয়ার্ড ইউজ করবেন পরবর্তীতে। দেওয়ার পর আপনি হচ্ছে কন্টিনিউ যদি ক্লিক করেন আপনার হচ্ছে সামনে একটা ব্যাকআপ ফেজ আসবে। এই ব্যাকআপ ফেজটা আপনি কপি করে রাখবেন, এটাকে যত্নে রাখবেন যাতে এটা কখনো পরবর্তীতে যদি কোনো কারণে আনলিঙ্ক হয়ে যায় বা বাইন্ড ছেড়ে দেয় সেক্ষেত্রে যাতে লিঙ্ক করতে পারেন। তারপর হচ্ছে কনফার্ম অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করবেন, করলে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে এই যে এটা হচ্ছে আপনার ওয়ালেটের অ্যাড্রেস। তো এই ওয়ালেটে হচ্ছে আপনার কিছু সামান্য পরিমাণ সুই ব্যালেন্স নিয়ে আসতে হবে, যেটার মাধ্যমে আমরা অনচেন অ্যাক্টিভিটিস করব। তারপর আমি হচ্ছে গেমে চলে যাচ্ছি। উপর থেকে গেমে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন বেশ কিছু টাস্ক আছে, এই টাস্কগুলোর সাথে পরিচিত আমরা সবাই। তারপর আমি বলে দিচ্ছি। এবার এই পাশে হচ্ছে এটা হচ্ছে টাস্ক। এই টাস্কে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে অন্যান্য বটের মতো যে টাস্কগুলো থাকে এই যে ফ্রেন্ডস অপশনে, এগুলো হচ্ছে আপনি পূরণ করে নেবেন। সুই ডাইরেক্টরি, বার্ড, ফ্রেন্ডস, এগুলো হচ্ছে পূরণ করবেন। তারপরে মাঝে যে অপশনটা আছে এটা হচ্ছে প্লেয়িং। এটা হচ্ছে আপনি 21 লেভেল না হলে আপনি এটা করতে পারবেন না। প্লেয়িং হচ্ছে আপনার একটা বার্ডস আসবে, যে বার্ডসের মাধ্যমে যে আমরা শিটে যেমন করি, যে বার্ডসের মাধ্যমে হান্ট করা হয়, এখানেও সেটাকে সেই রকম টাইপের কিছু করতে পারবেন। তারপর হচ্ছে স্টোরেজ। এটা হচ্ছে আপনার বার্ডসে যে আমাদের ইনভেন্টরি আছে ওই রকম টাইপ, আপনার এখানে হচ্ছে কিছু অনস কালেক্ট করা যায়, সেগুলো হচ্ছে এখানে স্টোরেজে আপনার থাকবে। আর লাস্টে যে অপশনটা আছে সেটা হচ্ছে মার্কেট, সেম অ্যাজ এটা হচ্ছে শিটের মতো। শিটে যেমন মার্কেট থেকে আমরা হচ্ছে এনএফটি মার্কেট, এটা এক ধরনের,
সেটা যেমন আমরা পোকাগুলো কিনে নেই, ওয়ার্মসগুলো কিনি, এখান থেকেও আপনি সেটা কিনতে পারবেন। তো এখানে এখন কাজ করবেন কিভাবে, প্রথমে হচ্ছে আপনার লেভেলটা আপগ্রেড করতে হবে। এখানে হচ্ছে আমার দেখেন 0 লেভেল আছে। লেভেল আপগ্রেড করার জন্য এই যে এখানে আপগ্রেড লেভেল, এখানে ক্লিক করতে হবে এবং আপগ্রেড করার জন্য এই যে উপরে যে চার্জ অপশনটা আছে এটা ফুললি চার্জ থাকতে হবে, অর্থাৎ এখানে যতগুলো বাট চাবে সেই পরিমাণ বাটস আপনার থাকতে হবে। তারপর আপনি যখন আপগ্রেডে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে একটা সময় দেখাবে, সেই সময় পর আপনার এই একটা হচ্ছে অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। তো আমি হচ্ছে আপগ্রেডে ক্লিক করলাম, কনফার্ম করে দিলে এটা আমার 200 বাটস পয়েন্ট কেটে নিয়ে এটা আপগ্রেড অপশনে চলে যাবে। তারপর হচ্ছে এখন যদি আমরা হচ্ছে এই যে এই অপশনটাতে ক্লিক করি, এটা হচ্ছে আর্ন অপশন। আপনি এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পাবেন এখানে বেশ কিছু অপশন আছে। তো এই যে প্রথম যে অপশনটা আছে এটা হচ্ছে আমাদের অনচেন অ্যাক্টিভিটিস এর অপশন। তো এটা হচ্ছে ডেইলি বোনাস। এই ডেইলি বোনাসে হচ্ছে আপনি প্রতিদিন এখান থেকে ডেইলি চেক ইনের মাধ্যমে এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। তো এইগুলো কালেক্ট করার জন্য আপনাকে এখানে ট্রানজেকশন করতে হবে, খুব সামান্য পরিমাণ সুই এখানে ট্রানজেকশন করতে হয়। সেটা কি পরিমাণ আমার অন্য আরেকটা যে মেইন অ্যাকাউন্ট আছে সেখান থেকে আমি আপনাকে দেখিয়ে দিব। আমি আগে বিস্তারিত বলে নিচ্ছি, পরে সম্পূর্ণ দেখাবো। তারপরে হচ্ছে এখানে এগ ব্রেকিং নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি ফ্রিতে হচ্ছে এগ ব্রেক করে এই বাটস পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। তারপরে একটা অপশন আছে সেটা হচ্ছে বুস্ট অপশন। আপনি যদি এই বুস্টে ক্লিক করেন, এগুলো হচ্ছে আপনার রেফারের মাধ্যমে এগুলো বুস্ট করতে পারবেন। অর্থাৎ একজন রেফার হলে প্রথমটা, তারপরে 5 জন হলে দ্বিতীয়টা, 10 জন হলে তৃতীয়টা, এভাবে তাদের যে রেফারের টায়ার আছে সেটার মাধ্যমে এখানে বুস্ট করতে পারবেন। বুস্ট হলে আপনার হচ্ছে বাটস পয়েন্টগুলো দ্রুত বাড়বে। তো এগ ব্রেকে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার পর আপনাকে প্রতি আধা ঘন্টা পর পর একটা করে এগ ব্রেক করার জন্য দিবে। তো আমার প্রথমে হচ্ছে 10টা আছে, আমি যদি এই এগের উপরে ক্লিক করি, দেখেন এগের উপরে ক্লিক করলে এই একটা ব্রেক হবে এবং আপনি কতগুলো পাচ্ছেন সেটা উপরে লেখা দেখাবে। তারপর আবার নেক্সট টানে ক্লিক করলে আবার নেক্সটে চলে যাবে। এটাতেও আমি 10টা পেয়েছি। তো সেম ভাবে আপনি সবগুলো এগ হচ্ছে ব্রেক করে নেবেন এবং এটা হচ্ছে আপনার জমা হতে থাকবে। লাস্টে হচ্ছে ক্লেম অপশনে ক্লিক করে এটা ক্লেম করে নেবেন। নিলে আপনার যে ব্যালেন্স আছে সে টোটাল ব্যালেন্সে এই বাক্স পয়েন্টগুলো জমা হয়ে যাবে। তো 0 হয়ে গেছে, এখানে দেখেন সময় দেখাচ্ছে প্রতি 30 মিনিট পর পর এখানে একটা করে এগ ব্রেক করতে পারবেন। তো ক্লেম করে নিলাম। আমার এখন মেইন ব্যালেন্সে হচ্ছে আপনার জমা হয়ে গেছে, আর লাকি স্পিন এখনো অ্যাভেলেবল হয়নি। এটা যখন অ্যাভেলেবল হবে তখন এখান থেকে লাকি স্পিন করতে পারবেন। এখন হচ্ছে রেফারের বিষয়, আপনি কিভাবে রেফার করবেন। রেফার করার জন্য আপনি যদি এই আপনার নামের উপরে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি হচ্ছে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড অপশন পাবেন। এই অপশনের মাধ্যমে আপনি রেফার করে আপনার ফ্রেন্ড বাড়াতে পারবেন। ফ্রেন্ড বাড়ালে হচ্ছে আপনার যে এই বুস্ট অপশনটা আছে, এই বুস্ট অপশনে আপনি বুস্টগুলো কালেক্ট করতে পারবেন। তো এইভাবে হচ্ছে এখানে কাজ করতে হয়। এটা যেহেতু একটু প্রিমিয়াম টাইপের প্রজেক্ট, আমি প্রথমে বলে নিচ্ছি, এখানে কাজ করেন অবশ্যই ভালো কিছু পাবেন। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করলে আশা করি এখান থেকে প্রফিট করা সম্ভব। এরপর আপনি এই যে নিচে এরকম কিছু ওয়ার্মস দেখতে পাবেন, পোকা, এগুলো হচ্ছে নিচে থাকবে। এটা একটা নির্দিষ্ট সময় পর পর এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো আপনি যখন পোকাতে ক্লিক করবেন, তো সব সময় এটা কালেক্ট হবে না, কিছু সময় এটা চলে যাবে, রানওয়ে হবে, আবার কিছু সময় কালেক্ট হবে। পোকাতে ক্লিক করলে দেখেন এটা আমার রানওয়ে হয়ে গেছে, এটা আমি পাইনি। তো আপনি এই পোকাগুলো এখান থেকে কালেক্ট করবেন। আর এটা এই যে সময় দেওয়া আছে, এই নির্দিষ্ট সময় পর পর এখানে পোকাগুলো চলে আসে, এখান থেকে এটা কালেক্ট করে নেবেন। পোকাগুলো কালেক্ট করার পর পোকাগুলো হচ্ছে আপনার এই যে স্টোরেজ অপশন আছে নিচে, এই স্টোরেজ অপশনে গেলে আপনি পোকাগুলো দেখতে পাবেন। তো এখন হচ্ছে আপনার অনচেন ট্রানজেকশন কিভাবে করবেন সেটা আমি দেখানোর জন্য আমি হচ্ছে আমার মেইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসলাম। তো মেইন অ্যাকাউন্টে আসার পর এই দেখেন আপনাদের যে অনচেন অ্যাক্টিভিটিস গুলো আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর ডেইলি বোনাসে ক্লিক করলে দেখবেন এই যে আমি অনচেন অ্যাক্টিভিটিস গুলো পূরণ করছি, যেগুলো হয়ে গেছে সেগুলোতে টিক চিহ্ন দেখাচ্ছে। তো এই অ্যাক্টিভিটিস করার জন্য আপনার খুব সামান্য পরিমাণ সুই ব্যালেন্স লাগবে। সেই সুই ব্যালেন্সটা হচ্ছে আপনার এই উপরে যে ওয়ালেট আছে এই ওয়ালেটের অ্যাড্রেসে ডিপোজিট করতে হবে। আমি যদি ওয়ালেটে চলে যাই, তো ওয়ালেটে আসার পর আপনার হচ্ছে খুব সামান্য পরিমাণ সুই এখানে ডিপোজিট করতে হবে। আপনি বাইন্যান্স থেকে চাইলে 1 সুই এখানে ডিপোজিট করতে পারবেন। 1 সুই এর প্রাইস এখন প্রায় $2.33 মতো। তো আপনি বাইন্যান্স থেকে 1 সুই এর কম হচ্ছে ডিপোজিট করতে পারবেন না, বাইন্যান্স থেকে সেটা ডিপোজিট করে নেবেন। এবং এখানে খুব সামান্য পরিমাণ লাগে, 9-10 সেন্টের মতো, এবং বাকিটা আবার আপনি চাইলে বাইন্যান্সে ব্যাক করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন যদি আপনারা না পারেন কমেন্ট করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো আপনি কিভাবে বাইন্যান্স থেকে এখানে সুই ডিপোজিট করতে পারেন। আর আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্টে হচ্ছে সুই ডিপোজিট করে এখানে সেন্ড অপশন থেকে আপনার হচ্ছে অন্যান্য যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলোতে হচ্ছে ফ্রিতে কোনো ট্রানজেকশন ফি বা গ্যাস ফি ছাড়া সেটা হচ্ছে সেন্ড করে দিতে পারবেন। এখান থেকে যে অ্যাড্রেস অপশনটা আছে এই অ্যাড্রেসটা কপি করে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে হচ্ছে আপনি অ্যামাউন্ট দিবেন, কত সুই তাকে দিতে যাচ্ছেন, আর এখানে অ্যাড্রেস দিয়ে সেন্ডে ক্লিক করলে সেন্ড হয়ে যাবে।
তো এখন আমি আপনাকে দেখাচ্ছি যে আপনার এইখানে কি পরিমাণ সুই প্রয়োজন হয় ট্রানজ্যাকশনের জন্য, অনলি অন চেইনের জন্য। তো ট্রানজ্যাকশনে যদি ক্লিক করেন, ক্লিক করলে আমি দেখেন এখানে 0.0008 সুই, এই পরিমাণ সুই হচ্ছে আমার প্রতি ট্রানজ্যাকশনের জন্য প্রয়োজন হয়। তো কি পরিমাণ সুই আমাদের এখানে প্রয়োজন হবে এই এয়ারড্রপটায় কাজ করতে হলে, সেটা যদি আমি আপনাকে দেখাই, একটু ক্যালকুলেটরে চলে যাই। ধরেন 0.0008 হচ্ছে আমাদের একটা ট্রানজ্যাকশনের জন্য প্রয়োজন হয়। আর যেহেতু প্রজেক্টটা ডিসেম্বরে লিস্টিং হবে, তার মানে ধরে নিলাম ডিসেম্বরের একদম শেষ দিনে যদি লিস্টিং হয়, তাহলে এখন নভেম্বর চলতেছে, অর্থাৎ 2 মাস 60 দিন। অর্থাৎ 60 দিনে যদি আমি প্রতিদিন ট্রানজ্যাকশন করি, তাও আমার হচ্ছে 0.008 এই পরিমাণ সুই এর প্রয়োজন হবে। তো এটাকে যদি আমি ডলারে কনভার্ট করি, তাহলে কি দাঁড়াচ্ছে, এক সুই এর প্রাইস ধরেন হচ্ছে 2.33, তাহলে হচ্ছে আমার হচ্ছে 11 সেন্টের মতো শুধুমাত্র লাগবে। তো এটা খুব সামান্য পরিমাণ সুই। আমি বলবো আপনাদের যাদের ডলার আছে, আপনারা সুই ডিপোজিট করে নেবেন এবং আপনার যে অন্যান্য যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে সেখানে সেটা ট্রান্সফার করে বা সেন্ড করে দিয়ে বাকিগুলোতেও করে নেবেন। আর যদি আপনার বাকি সুই আপনার ব্যালেন্সগুলো বাইন্যান্সে নিতে চান, তাহলে এখানে ডিপোজিট করার পর আপনি চাইলে এখান থেকে আবার উইথড্র করে আপনার সেখানে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের বাটসের আপডেট এবং এয়ারড্রপে কিভাবে কাজ করবেন এই বিষয়ে। তো আপনি এভাবেই বাটসে হচ্ছে কাজ করতে পারবেন এবং বাটস পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আর এটা ডিসেম্বরে লিস্টিং হবে, এখনো 2 মাসের মতো সময় আছে। নতুন যারা আছেন তারা জয়েন হয়ে যাবেন, আর যারা পুরাতন আছেন তারা হচ্ছে নিয়মিত কাজ করেন। আশা করছি এখান থেকে ভালো বেনিফিট পাবেন, কারণ ব্লক চেনের প্রজেক্টগুলো সচরাচর ভালো হয়ে থাকে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ডিসক্রিপশন লিংক থেকে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে প্রতিনিয়ত হচ্ছে এয়ারড্রপের আপডেট, কম্বো কার্ড, কম্বো কোড এবং পাসওয়ার্ড, রিসেন্ট যে ইনস্ট্যান্ট যে আপডেটগুলো আসে সেগুলো শেয়ার করা হয়ে থাকে। এছাড়া অন্যান্য যে এয়ারড্রপ আছে যেগুলো থেকে আপনি আর্নিং করতে পারবেন সে সম্পর্কে আপডেট দেওয়া হয়ে থাকে। তো আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে এই আপডেটগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।